হ্যালো বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় রান্না করছি ফ্রাইড রাইস, চিকেন আর চিকেন ফ্রাই আর সালাদ। তো আমার হাজবেন্ড খায়, এখন বলবে যে কেমন হয়েছে। হ্যালো হ্যালো বলো মানিয়া, হ্যালো বলো আম্মু, হ্যালো। হ্যাঁ বলো, হ্যালো বলো সবাইকে। হ্যালো, আজকে রান্না হচ্ছে কি না ফ্রাইড রাইস, হ্যাঁ চিকেন আর চিকেন ফ্রাই আর সাথে আছে সালাদ। খেয়ে দেখবো কেমন রান্না হচ্ছে। ফ্রাইড রাইসটা আগে খেয়ে বলো কেমন। জোস, সত্যি সুন্দর হয়েছে। আর চিকেন ফ্রাইটা খেয়ে দেখো। আমাদের লেগ পিসটা অনেক পছন্দ। হ্যাঁ তোমার তো অনেক ফেভারিট। খাচ্ছি, ভালোভাবে ফ্রাই হয়েছে। জোস খেয়ে দেখো। জোস জোস, নাইস, থ্যাংক ইউ। তুমি তো সব খাওয়াই আমার ভালো ভালো। খুবই সুন্দর। এই যে চিকেন ফ্রাই, এটা ও একটু এইটাও চিকেনটাও ট্রাই করো। আগে ওটা খেয়ে একটু একটু নিয়ে ট্রাই করো। মাংসটা তোমার ফেভারিট, তুমি যেভাবে পছন্দ করো সেভাবে রান্না করছি। হ্যাঁ। আমার হাজব্যান্ড যেভাবে পছন্দ করে আমি সেভাবেই রান্না করতে পছন্দ করি। ও যেভাবে খায় সেভাবে। ভানিয়া হাই বলো, কেমন হয়েছে? অনেক সুন্দর, অনেক সুন্দর, থ্যাংক ইউ। নাইস। তোমাকে ভালো লাগলে আমি সার্থক। নামো ভানিয়া, হাই বলো। হাই ওয়ানি, হ্যালো বলো আম্মু, হ্যালো বলো আপুদের, হ্যালো বলো। আজ একসাথে খাই আসো। হ্যাঁ খাবো, তুমি খাও আগে, খাও না একটু খেয়ে বলো, ততক্ষণ একটু খাও। ঠিক আছে বলো, আবার অন্য ভ্লগে দেখা হবে। শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে হবে বেশি আমাদের বেশি সাথে থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আজকে আমাদের বাইরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও অফিস থেকে আসতে লেট করে দিছে, তাই আজকে আমাদের বাইরে যাওয়া হয়নি। তাই বাসায় ভাবলাম ট্রাই করি, তাই বাসায় ফ্রাইড রাইস ওর জন্য বানাই দিছি আজকে। না ওয়ানিয়া, ওয়ানিয়াও খাবে আমার সালাদ, নাও একটু। ওয়ানিয়াও খাবে না, ওয়ানিয়া ওয়ানিয়া খাও। মানে তুমি খাবে না আম্মু? তুমি খাবে না? খেয়ে নাও একটু, পাপা খাওয়াচ্ছে। না। কেমন হয়েছে আম্মু বলো, বলো প্লিজ। আম্মু একটু ট্রাই করো, আম্মু বানিয়েছে না ফ্রাইড রাইস তোমার জন্য। তোমার তো কেমন চিকেন হয়েছে? ফেভারিট, ওয়ান ইয়ার তো চিকেন ফ্রাই ফেভারিট। নাইস। ওকে বলো, হাই বলো আম্মু, হাই বলে দাও আপুদের, হাই বলে দাও, হাই বলে সবাইকে দাও। হাই বলে দাও। তো এই জন্য আজকে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই আজকে কি রান্না করতেছি। তো সবাইকে বিদায় জানালাম, আল্লাহ হাফেজ। অন্য ব্লগে দেখা হবে, নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে আল্লাহ হাফেজ, বাই বলো। আল্লাহ হাফেজ, হ্যালো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আল্লাহ হাফেজ।